ভালোবাসাকে আমরা যে যতই সহজভাবে নেই না কেন, ভালোবাসা এত সহজ নয়। ভালোবাসায় অভিমান বুঝতে না পারলে মনে হয় আসলে সবই অভিনয়। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে তার কোনো প্রতিবাদ করা যায় না। তখন নিজেকে বড় অসহায় মনে হয়। মন থেকে ভালোবাসার পর যখন কাছের মানুষ আঘাত করে, তখন নিজেকে খুব বেশি অসহায় মনে হয়। আসলে ভালোবাসার অভিমান আর অভিনয় দুটোর মধ্যে পার্থক্য অনেক থাকলেও, ভালোবাসার অভিমান যে বোঝে না, সে ভালোবাসার যোগ্য নয়। ছেড়ে যাওয়ার জন্য কাঙ্ক্ষিত বাহানা খুঁজতে খুঁজতে তোমার প্রিয় মানুষটা যখন সেই বাহানাটা পেয়ে যাবে, তখন সকল দোষ তোমাকে দিয়ে তার মতো করেই তার পথেই চলে যাবে। কথা যদি রাখতে না পারো, তবে কথা দিও না। কারো সাথে মিথ্যা অভিনয় করো না। মনে রেখো, সৃষ্টিকর্তা সব কিছুর প্রতিশোধ একদিন না একদিন অবশ্যই নিয়ে নেয়। হঠাৎ করে যে মানুষটা বদলে যাবার পর পরিস্থিতিকে চমৎকারভাবে দোষারোপ করে, সে কখনো তোমাকে ভালোবাসেনি। পারলে তোমার ভালোবাসা দিয়ে তোমার ভালোবাসার মানুষটাকে তার অতীতের কষ্টগুলো মুছে দিও, তবে তার কষ্টকে বাড়িয়ে দিও না। সফল হতে গেলে কি প্রয়োজন হয় সেটা জানো তো? অপমান, খারাপ সময়, প্রচণ্ড জেদ, কঠিন অধ্যাবসায় আর আত্মবিশ্বাস না থাকলে জীবনে কখনো জয়লাভ করা যায় না। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ এই জগতে টাকার অভাবেই অনেক ভালোবাসা মুকুলেই ঝরে যায়। আজকাল মানুষ ভালোবাসা পরিমাপ করে অর্থের মানদণ্ডে, অথচ ভালোবাসা হৃদয় থেকে হৃদয়ের। ভালোবাসা অর্থের সাথে অর্থের নয়। তবে এখনকার ভালোবাসা ভালোভাবেই বুঝেছি, অর্থ না থাকলে সেটা আর হয় না। মানুষ সবথেকে বেশি বেহায়া তার কাছেই হয়, যাকে সে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। মানুষের বোঝার ক্ষমতা যত গভীর হয়, মানুষ তত নীরব হয়ে যায়। বাস্তবতা বড় কঠিন জিনিস। এখানে আবেগের স্থান নেই বললেই চলে। তাই শুধু আবেগ দিয়ে জীবন চলে না, বুঝতে হবে প্রকৃত বাস্তবতাটাও। আকাশ দেখে যেমন বোঝা যায় দিনটা কেমন যাবে, আর ফুল দেখলে বোঝা যায় ফুলের সুবাস কেমন হতে পারে। তবে বেঈমানদের দেখে কখনো বোঝা যায় না তার আসল রূপটা। মুগ্ধ হয়ে যে মানুষটা তোমার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সমস্ত কথাগুলো শ্রবণ করে, মনে রেখো সেই মানুষটাই তোমার ভালোবাসার প্রকৃত মানুষ। তাকে কখনো অভিনয় দিয়ে ভরিয়ে দিও না। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার, ভালো রাখার প্রবল ইচ্ছা শক্তিটা আমার আছে। কিন্তু তুমি আমাকে তো তোমার ভালোবাসার অভিনয় দিয়ে ভরিয়ে দিয়েছ। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে প্রচণ্ড কাঁদায়, কষ্ট মানুষকে সঠিক পথও দেখায়। আবার এই কষ্ট মানুষকে জীবন্ত লাশে পরিণত করে দেয় শুধু ভালোবাসার অভিনয়ের জন্য। একসময় মানসিক কষ্ট দেওয়া মানুষটাই যখন তোমার কাছে থাকবে না, তখন তুমি বুঝতে পারবে একটা মানুষের অভাব জীবনের কতটা প্রভাব ফেলে। আমি তোমার সাথে তর্কে
জয়লাভ করতে চাই না, কারণ আমি জানি তোমার কথার বেড়া জালে আমি বড় অসহায়, আর তোমার ভালোবাসার মায়া জালে আমি আজ জড়িয়ে গিয়েছি। তবে এটা তোমার ভালোবাসা নয়, এটা তোমার মিথ্যা অভিনয়। ঝগড়া অশান্তি সহ্য করতে হয়তো তুমি পারছো না, তবে মেনে নিও যে মানুষটা তোমার সাথে অহেতুক ঝগড়া অশান্তি করে সেও কিন্তু তোমাকে প্রচণ্ড ভালোবাসে। শুধু তার ভালোবাসার প্রকৃতিটা বুঝে নিতে হয়। সবাই চায় তুমি ভালো থাকো, আমিও চাই তুমি ভালো থাকো, কিন্তু আমি এতটাই তোমাকে অনুভব করি যেটা তুমি বোঝো না, জানো শুধু অভিনয়। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের দুঃখটা তোমার কাছে কিছুই নয়, কারণ তুমি তো আমাকে ভালোবাসাই দাওনি, দিয়েছে শুধু অভিনয়। মানুষের চেহারা মায়ার চেয়ে কথার মায়া সবথেকে বেশি ভয়ঙ্কর, আর তোমার কথার মায়া জালে আমি এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলেছি, ইচ্ছে হলেও তোমার মায়া থেকে আমি আর নিজেকে মুক্ত করতে পারি না। মনে শান্তি না থাকলে প্রিয়তমা, পৃথিবীর কোনো কিছুই শান্তি বা ভালো লাগে না। আমিও তোমাকে হাজার লক্ষ কোটি বার বোঝাতে চেয়েছি, তোমার দেওয়া কষ্টগুলো আমার খুব বেশি কষ্টের কারণ, কিন্তু তুমি মৃদু হাসিতেই সব কিছু উড়িয়ে দিয়েছ, কারণ তুমি তো দিয়েছ ভালোবাসার অভিনয়। যখন প্রিয় মানুষটা নিজের থেকেই চলে যেতে চাইবে, তখন কখনো তাকে ধরে রাখার বৃথা চেষ্টা করো না, কারণ যে তোমার কাছে থাকবে সে হাজার কষ্ট অপমানের পরেও তোমাকে ছেড়ে যাবে না, আর যে যাবে তাকে তুমি অর্থ ধন সম্পদ সোনা গয়না যাই দাও না কেন সে তার পথে অবশ্যই চলে যাবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। তাই যে তোমাকে ছেড়ে গিয়েছে তার জন্য কখনো মন খারাপ করো না। প্রত্যেক মানুষেরই নিজস্ব দুর্বলতা ও ইচ্ছা শক্তি আছে, কারণ মাছ কিন্তু জঙ্গলে বসবাস করে না, মাছ বসবাস করে জলে, আর বাঘ বসবাস করে বনে। জলে নেমে তুমি কখনো বাঘের দেখা পাবে না। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। ঠিক তেমনি পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু পাওয়ার পর সেটার গুরুত্ব অনেকেই দিতে জানে না, জানে শুধু ভালোবাসার অভিনয়। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম আর এখন তোমার অভিনয়ে অভিনয়ে নিজেকে এতটা চিনতে শিখেছি, এখন নিজেই সব কিছু দেখতে শিখেছি। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়, আর শেষমেশ ভালোবাসার মানুষটাকে দিয়ে যায় ভালোবাসার অভিনয়। সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করা বুদ্ধিমানের কাজ, না হলে সবাই শুধু তোমাকে ব্যবহার করে যাবে। ঠিক আমার মতো সবার কাছে জীবনের মানে একরকম হয় না, তবুও মানুষ বেঁচে থাকে এক আশায় যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, না হলে মানুষের মুখোশ এবং মুখের পার্থক্যটা বোঝা যেত না, বেঈমান মানুষগুলো চেনা যেত না। প্রিয়তমা, টাকা দিয়ে সব কিছুর চাহিদা পূরণ করা যায়, কিন্তু হৃদয়ের এমন একটা শূন্যস্থান আছে যেখানে শুধু তোমাকেই চাই। তুমি এটাই বোঝনি, কারণ তুমি তো দিয়েছ শুধু ভালোবাসার অভিনয়। যদি কেউ একবার হারিয়ে ফেলার পর তার শোক কাটিয়ে উঠতে পারে, তাহলে দ্বিতীয়বার
সেটার প্রতি সে আর কখনো আগ্রহ প্রকাশ করে না। কিন্তু তুমি আমাকে যতই কষ্ট দাও, তুচ্ছ করো, অভিনয় দাও, আমি শুধু তোমাকেই চাই। জীবনে যাকে তুমি খুব বেশি বিশ্বাস করবে, সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দিয়ে চলে যাবে অনেক বেশি সুখের আশায়। তুমি যাও, আরও দূরে যাও, যেখানে গেলে তুমি সুখের দেখা পাবে সেখানেই যাও। আমার তাতে নেই কোনো সংশয়। তবুও এতটুকু সান্ত্বনা পেয়েছি, মিথ্যে করে হলেও ভালোবাসা দিয়েছ, তবে সেটা ছিল ভালোবাসার অভিনয়।